আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম করছি আল মোহাম্মদ অভি। আজকে আমি কথা বলবো হিটাচির সিঙ্গেল ডোর যে রেফ্রিজারেটর গুলো রয়েছে, এটার মধ্যে দুইটা রেফ্রিজারেটর মডেল নিয়ে যে দুইটা কিনা সবচাইতে বেশি পপুলার এবং এগুলার ডিমান্ড সবচাইতে বেশি। একটা হচ্ছে আরভিজি 410 এবং একটা হচ্ছে আরভিজি 460। এই দুইটা কিন্তু সবচাইতে বেশি ডিমান্ড এবং এই দুইটার সেল সবচাইতে বেশি। সো আমি এগুলার বিস্তারিত নিয়ে আলাপ করব, এগুলো একটা রিভিউ ভিডিও করার চেষ্টা করব এবং কি ধামাকা অফারে আমরা এটা প্রোভাইড করব সেটাও কিন্তু আপনাদের জানাবো। ফার্স্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা একটু শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি 307 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে আমাদের ঢাকা ইমার্ট অবস্থিত। আর ফার্স্টে আমি চলে যাব হিটাচি 410 লিটারের যে ফ্রিজটা আছে আরভিজি 410, এই ফ্রিজটাতে। এটা কিন্তু খুবই ইউনিক একটা লুক এবং এটা যে হ্যান্ডেলটা রয়েছে দেখেন, নর্মাল এবং ডিপের যে হ্যান্ডেলটা রয়েছে, আমি তো এটা বাম দিক থেকে খুললাম, আপনি কিন্তু এটা চাইলে ডান দিক থেকেও খুলতে পারবেন। এই সেম হ্যান্ডেল ডান দিকেও দেওয়া রয়েছে। আপনি যদি ডান দিক থেকে আপনার সুবিধা হয় আপনার বাসার স্ট্রাকচার অনুযায়ী আমাদের বললে আমরা কিন্তু এটা ডান দিকে সেট আপ করে দেওয়ার ব্যবস্থা করবো। সেক্ষেত্রে আপনি কিন্তু এটা ডান দিক থেকেও খুলতে পারবেন। এবং এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি আছে, এটার বিলটা খুবই কম আসবে এবং ডুয়েল ফ্যান কুলিং রয়েছে, যেটার ফলে এটার খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় ঠান্ডাটা সমানভাবে পৌঁছায় যাব। আমরা কিন্তু অনেক লোকাল ব্র্যান্ডগুলোতে দেখি যে খাবারের দুই পাশ ভালোভাবে ঠান্ডা হয়েছে বাট এক পাশ হয় নাই। এই ধরনের কোনো ইস্যু এটাতে ফেস করতে হবে না। আর আপনারা জানেন হিটাচি কিন্তু একটা জাপানিজ ব্র্যান্ড, এটার অরিজিন হচ্ছে জাপান, এটা ফুললি জাপান টেকনোলজি এবং অ্যাসেম্বলিংটা হচ্ছে থাইল্যান্ড থেকে। সো এটার কোয়ালিটি নিয়ে আসলে আপনাদের নতুন ভাবে বলার কিছু নাই হিটাচি নিয়ে। সো এটার উপরের যে পার্টটা রয়েছে এটা হচ্ছে এটা নর্মাল পোর্শন, বেশ বড় জায়গা। এটা টোটাল নেট ক্যাপাসিটি হচ্ছে 366 লিটার, 366 হচ্ছে এটা নেট ক্যাপাসিটি। এটা হচ্ছে নর্মাল পোর্শন। তো নর্মাল পোর্শনে কিন্তু আপনি এখানে তাক পেয়ে যাবেন, প্রায় দুইটা তিনটার মতো তাক পেয়ে যাবেন এবং দুইটা বক্স রয়েছে। এক বক্সে হচ্ছে আপনি ভেজিটেবল ইউজ করতে পারবেন, ভেজিটেবল রাখতে পারবেন। আর আরেকটা যে বক্স রয়েছে এটার মধ্যে হচ্ছে চিলার টাইপের বক্সটা রয়েছে, এখানে আপনি দই মিষ্টি অথবা অন্যান্য খাবার একটু কম টেম্পারেচারে এখানে আপনি রাখতে পারবেন। প্লাস এখানে স্টিলের যে র্যাকটা রয়েছে এইখানেও কিন্তু আপনি বোতল চাইলে খুব সুন্দরভাবে এখানে রেখে দিতে পারবেন। এবং এইটার সাইডেও কিন্তু বেশ কিছু বক্স দেওয়া রয়েছে, সেক্ষেত্রে আপনি ডিম রাখতে পারবেন, পাশাপাশি বড় বোতলগুলা কিংবা অন্যান্য যেসব বোতল অথবা কৌটা এগুলা কিন্তু খুব স্মুথলি রাখতে পারবেন। আর ভিতরে যে গ্লাসটা দেওয়া রয়েছে এটা কিন্তু 150 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবে। এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, এটা ফুললি নো ফ্রস্ট, কোনো ধরনের আইস এটার মধ্যে হবে না। এবং এলইডি কিন্তু একটা লাইট দেওয়া রয়েছে, বড় এলইডি লাইট। আপনি যখন রেফ্রিজারেটরটা খুলবেন এটা কিন্তু ফুললি এলইডি চলে আসবে। আর এখানে কিন্তু মেড ইন থাইল্যান্ড এটা কিন্তু লেখা রয়েছে হিটাচির। এটা কিন্তু ফুললি থাইল্যান্ড অ্যাসেম্বল এবং টেকনোলজি হচ্ছে জাপান এটা। আর এটার ডিপ পোর্শনটা হচ্ছে নিচে, এটা হচ্ছে বটম মাউন্ট ফ্রিজ। সো বটম মাউন্ট হওয়ার কারণে এটা ডিপটা হচ্ছে একদম নিচে। এখানে দুইটা বক্স রয়েছে বেশ বড় বড়, আমি একটু বক্সের সাইজটা দেখানোর চেষ্টা করি কতটুকু খাবার এটার মধ্যে রাখা যাবে। সো এটার বক্সটা কিন্তু বেশ বড়। এখানে কিন্তু আপনি যদি গরুর মাংস রাখেন অ্যাটলিস্ট 12 থেকে 15 কেজি সর্বোচ্চ আপনি এটার মধ্যে কিন্তু রাখতে পারবেন। ভিতরে একটা আইস বক্স দেওয়া রয়েছে খুবই প্রিমিয়াম এবং উপরের পার্টটা হচ্ছে খোলা এবং নিচে সেম এইটার মতো আর একটা বক্স কিন্তু রয়েছে নিচে। সো মোটামুটি ভালো স্পেস রয়েছে। যারা আসলে মাঝারি ধরনের ফ্রিজ চাচ্ছিলেন, মাঝারি সাইজের, তাদের জন্য কিন্তু এটা খুবই আইডিয়াল হবে। হ্যাঁ, এবং এটা কিন্তু ফুলি টেম্পার্ড গ্লাস দেওয়া, সেক্ষেত্রে কিন্তু এটা টেম্পার্ড গ্লাস থাকার কারণে কিন্তু এটাতে আপনার দাগ, স্ক্র্যাচ, মরিচা এই ধরনের কোনো ইস্যু কিন্তু নেক্সট টাইম ফেস করতে হবে না পরবর্তীতে কোনো সময়। আর এটার হচ্ছে আপনার কন্ট্রোলিংটা ফুললি টাচপ্যাডের মাধ্যমে এখানে দেওয়া রয়েছে। এখান থেকে কিন্তু আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। এটার মধ্যে কিন্তু ইকো মোড রয়েছে, প্লাস হচ্ছে এটার মধ্যে আপনার বিভিন্ন মোড রয়েছে। চাইল্ড লক রয়েছে, যেটা আপনি 5 সেকেন্ড ফিঙ্গারটা প্রেস করে রাখলে কিন্তু চাইল্ড লকটাও হয়ে যাবে। এনার্জি সেভিং এর জন্য আলাদা মোড রয়েছে। এরপর হচ্ছে কুইক ফ্রিজিং রয়েছে। কুইক ফ্রিজিং একটা ইন্টারেস্টিং ফিচার, যেটা আমি বলে দিই। অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে মাছ কিনেছি বাট একটু নরম হয়ে গেছে আনতে আনতে, সেক্ষেত্রে কিন্তু কুইক ফ্রিজিং দিয়ে আপনি এটা ডিপে রেখে খুব দ্রুত এটা জমিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, সো এই ফিচারগুলো কিন্তু বেশ স্ট্যান্ডার্ড ফিচার কিন্তু এটার মধ্যে দেওয়া রয়েছে।
সো এটার সাইডে কিন্তু লেদার প্রোটেক্ট ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সাইডেও এটা জং মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। যদি পানি লাগেও তাও কিন্তু এটাতে জং মরিচা আসার কোনো পসিবিলিটি নেই। এবং এটার নিচে কিন্তু হুইল দেওয়া রয়েছে, যেটা হচ্ছে এটার চাকাটা 4টা পায়া রয়েছে। এইটা আপনি হুইলটা যদি লুজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা যে কোনো সময় বাসা পরিষ্কার করার সময় আপনি চাইলে এটার লোকেশন চেঞ্জ করতে পারবেন। আপনি ধাক্কা দিলে এটা সরে যাবে। প্লাস হচ্ছে এটা যদি টাইট করে দেয় সেক্ষেত্রে কিন্তু 3-4 জন মিলে ধাক্কা দিলেও এটা জায়গা থেকে সরবে না। সো এটার মডেলটা ছিল হচ্ছে RVG 410। এটার রেগুলার প্রাইস রয়েছে হচ্ছে 1,38,900 টাকা। সো এটা আমরা এখন 15% পর্যন্ত ডিসকাউন্ট করে দিব। 1,38,900 থেকে 15% ডিসকাউন্টে এটা আসবে মাত্র 1,18,000 টাকা। সো হিটাচির 410 লিটারের এটা পেয়ে যাবেন 1,18,000 টাকায় ঢাকাই মাঠে। এটার যদি কেউ ইএমআই করতে চান সেক্ষেত্রে কিন্তু 12 মাসের ইএমআই এর ফেসিলিটিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে, সার্ভিস পার্টসেরও 2 বছর করে ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। এরপর আমি যে মডেলটা নিয়ে কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে 460 লিটার, যেটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। সো এটা কিন্তু খুবই ইউনিক কালার। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্রাউন মিক্স। এই সাইডটা ব্রাউন রয়েছে এবং এই পাশটা ব্ল্যাক রয়েছে। এটা কিন্তু খুবই ইউনিক এবং এটাতেও কিন্তু আপনার ইনভার্টার এবং ডুয়েল ফ্যান এগুলো রয়েছে। সো এটা 460 হচ্ছে এটার মডেল RVG 460। এটা নেট ক্যাপাসিটি রয়েছে 403 লিটার। 403 লিটার সমপরিমাণ আপনি খাবার রাখতে পারবেন এটার মধ্যে। এবং এটার যে উপরের পোর্শনটা রয়েছে এটা হচ্ছে এটা ডিপ পোর্শন। সো এটার মধ্যে কিন্তু আপনি বেশ বড় জায়গা। আর নো ফ্রস্টে আমরা কিন্তু দেখি যে ডিপটা তুলনামূলক ছোট হয়ে থাকে। আর 50-50 যে নর্মাল এবং ডিপ ওগুলো কিন্তু ফ্রস্ট ফ্রিজে হয়ে থাকে। সো নো ফ্রস্টে কিন্তু এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার রয়েছে। আপনি যে ফ্রস্ট ফ্রিজটা নিবেন ওইটার মধ্যে কিন্তু আপনার 50-50 থাকবে ডিপ নর্মাল। বাট কথা হচ্ছে ওইখানে আপনি যে ডিপে খাবার রাখতেছেন ওইটার মধ্যে কিন্তু খাবারের উপরেও আলাদা একটা বরফের আস্তর পড়বে, এই জন্য কিন্তু জায়গাটা অনেকটা বরফে নিয়ে নিবে। বাট নো ফ্রস্টে কিন্তু বরফে কোনো জায়গা নিবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো যে জায়গাটা দেখছেন ফুল জায়গায় কিন্তু আপনি খাবারটা রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনি এইটুকু জায়গার মধ্যেই কিন্তু অনেক খাবার রাখা সম্ভব এটার মধ্যে। এবং এটার মধ্যে কিন্তু একটা আইস বক্স দেওয়া রয়েছে, খুবই ইউনিক। এটার মধ্যে আপনি পানি ঢেলে দিলেই আইস হয়ে যাবে। বাট তখন হচ্ছে আপনি জাস্ট এটা এখান থেকে ঘুরাইলে আইসটা নিচে পড়বে, যেন ডয়ার থেকে আপনি টান দিয়ে আইসটা কালেক্ট করে নিতে পারবেন। এখানে কিন্তু ইকো মোড রয়েছে, দেওয়া রয়েছে। এটা ডুয়েল কুলিং ফ্যান, ওইটার মতোই হিটাচির সবগুলাই হচ্ছে ডুয়েল কুলিং ফ্যান। আর এটা যে প্লাস্টিকটা পেয়ে যাবেন ভিতরে এটা হচ্ছে ফুলি ভার্জিন প্লাস্টিক। এটা থেকে আপনার খাবারের কোনো ধরনের দুর্গন্ধ আসবে না এবং খাবারটা আপনার ফুড কোয়ালিটিটা 100% ধরে রাখতে সক্ষম হবে। ডিপের কিন্তু এদিকে আপনার ইয়া দেওয়া রয়েছে, ড্রয়ারের মতো দেওয়া রয়েছে। এখানেও কিন্তু আপনি বোতল টোতল রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিস রাখা যাবে। শেলফ রয়েছে 2টা। আর নর্মাল পোর্শনটা এটার হচ্ছে নিচে বেশ বড়। এটার মধ্যে ফার্স্টে হচ্ছে এটা চিলার বক্স রয়েছে একটা। এটা হচ্ছে চিলার বক্স, এখানে আপনি দই মিষ্টি অথবা অন্য অন্য খাবারও রাখতে পারবেন খুবই কম টেম্পারেচারে। এবং নিচেরটা রয়েছে ভেজিটেবল বক্স। এই মাঝখানে আরো 2টা তাক কিন্তু রয়েছে, বেশ বড়। আপনি অনেক খাবার এটার মধ্যে রাখতে পারবেন। প্লাস হচ্ছে এটার যে ভেজিটেবল বক্সটা রয়েছে এটাও কিন্তু বেশ বড় সাইজের ভেজিটেবল বক্স কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এবং এটার সাইডে যে র্যাকগুলো রয়েছে এটাও কিন্তু বেশ বড়। এখানে ডিমের জন্য আলাদা ডিমের ঝুড়ি রয়েছে। এটার মধ্যে আপনি মোটামুটি 14টার মতো ডিম রাখতে পারবেন। হ্যাঁ, এবং বোতলগুলো বড় বড় 2 লিটারের বোতল আপনি এই সাইডে কিন্তু রাখতে পারবেন। এটা কিন্তু থাইল্যান্ড, এটা কিন্তু ডিরেক্টলি এখানে লেখা রয়েছে থাইল্যান্ডটা। এটা কিন্তু সো এটা হচ্ছে এটার ফুল ভিউ, নর্মাল এবং ডিপ পোর্শন এটার ফুল ভিউটা এটা। এটাও কিন্তু আপনার নিচে 4টা পায়া দেওয়া রয়েছে, কারণ নো ফ্রস্ট কোনো ফ্রিজে কিন্তু স্ট্যান্ড হয় না, অনেকে স্ট্যান্ড খুঁজেন, এটা কিন্তু কোনো স্ট্যান্ড হয় না। আর এটার যে গ্যাস কিটটা রয়েছে এটা কিন্তু খুবই সফট। আপনি চাইলে এই গ্যাস কিটটা খুলে এটা ওয়াশ করে আবার কিন্তু লাগিয়ে দিতে পারবেন। গ্যাস কিটটা কিন্তু খুবই সফট, খুবই ভালো মানের। এবং এখানে সাইডেও কিন্তু লেদার প্রোটেক্ট দেওয়া রয়েছে, সেক্ষেত্রে আপনার জং মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। যখন এটা আপনার পানি লাগলে কিন্তু জং মরিচা আসার কোনো ধরনের কোনো পসিবিলিটি নেই। এইটা আমরা অফার প্রাইসে কিন্তু এখন থাকবে, এটার রেগুলার প্রাইস 1,40,900 টাকা। সো এখান থেকে আমি যদি 15% ডিসকাউন্ট করে দিই সেক্ষেত্রে এটার ফাইনাল প্রাইস দাঁড়াবে হচ্ছে
1,19,765 টাকা। 1,19,765 টাকায় পেয়ে যাবেন হিটাচির আরভিজি 410 লিটারের এই রেফ্রিজারেটরটা। এটা কিন্তু আপনি চাইলে 12 মাসের ইএমআই করেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর হচ্ছে এটার মধ্যে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে, 2 বছর ফ্রি সার্ভিস রয়েছে এবং 2 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি রয়েছে। এগুলা কিন্তু বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট, একদম অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। আর এগুলো সার্ভিসের জন্য আপনার জাস্ট কল সেন্টারে ফোন দিলেই হবে, আপনি কিন্তু এটার হোম সার্ভিস পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের ফোন দিতে পারেন। তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কুরিয়ার করে তাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর ঢাকার মধ্যে যারা রয়েছেন তাদেরকে আমরা ফুললি বাসায় পাঠিয়ে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো দেওয়ার সুবিধা দিয়ে থাকি। এবং যারা শোরুমে এসে দেখে নিতে চান তারাও কিন্তু দেখে নিতে পারবেন। আমি আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি 307 নাম্বার পিলারের পশ্চিম পাশে আমাদের ঢাকা ইমার্টটা অবস্থিত। সো এই ছিল আমাদের হিটাচি ফ্রিজ নিয়ে ভিডিও। এছাড়াও কিন্তু আমাদের কাছে শার্পের সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর গুলাও কিন্তু রয়েছে। যেমন শার্পের এইটা রয়েছে 397 লিটার, এটা মডেলটা হচ্ছে 455 EX 455 397 লিটার। এটা দাম আছে 1,21,900 টাকা। এটাও কিন্তু বেশ বড়। সো এইটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন খুবই এফোর্ডেবল প্রাইসে। এটাও জাপান টেকনোলজি, অ্যাসেম্বলিং থাইল্যান্ড, এটা টেকনোলজিটা ফুললি জাপান। এটা 1,21,900 টাকা। এটা আমরা দিব মাত্র 1,12,000 টাকায়। মাত্র 1,12,000 টাকায় শার্পের 400 লিটারের এই ফ্রিজটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। সো যারা হিটাচি অথবা শার্প যেই ব্র্যান্ডের ফ্রিজই আপনাদের পছন্দ হোক না কেন, আপনি আমাদের কাছে সিঙ্গেল ডোর হোক ডাবল ডোর হোক আমাদের নক করতে পারেন। আমাদের কাছে কিন্তু সবগুলো মডেল অ্যাভেলেবেল রয়েছে। সো যাদের দরকার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা। আল্লাহ হাফেজ।